আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখে নেব ZL KL114 RGB মেকানিক্যাল গেমিং কিবোর্ড। যারা বাজেটের মধ্যে একটি মেকানিক্যাল কিবোর্ড খুঁজছেন কিন্তু একই সাথে নামপ্যাডের সুবিধাও রাখতে চান, তাদের জন্য এই কিবোর্ডটি হতে পারে দারুণ একটা অপশন। প্রথমে কথা বলি ডিজাইন নিয়ে। ZL KL114 একটি 96 কি কম্প্যাক্ট লেআউটের কিবোর্ড, অর্থাৎ এখানে নামপ্যাড থাকছে কিন্তু ট্র্যাডিশনাল ফুল সাইজ কিবোর্ডের তুলনায় এটি অনেক বেশি কম্প্যাক্ট, ফলে ডেস্কে অনেক কম জায়গা নেয়। আবার প্রোডাক্টিভিটি, ডাটা এন্ট্রি কিংবা ডে টু ডে এর রেগুলার কাজের জন্য নামপ্যাডের সুবিধাটাও পাওয়া যায়। কিবোর্ডটিতে রয়েছে ফ্লোটিং কি ডিজাইন এবং RGB ব্যাকলাইটিং। এছাড়াও এটিকে কন্ট্রোল করার জন্য একটি কন্ট্রোল নব দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনি খুব সহজেই মিউট, আনমিউট কিংবা ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন। টাইপিং এবং গেমিং এক্সপিরিয়েন্সের কথা বললে কিবোর্ডটিতে ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল রেড সুইচ, ফলে টাইপিং এক্সপিরিয়েন্স বেশ স্মুথ এবং তুলনামূলকভাবে কম শব্দযুক্ত হয়। তাই রাতের বেলাতেও আরামদায়কভাবে আপনি কাজ কিংবা গেমিং করতে পারবেন। পাশাপাশি অ্যান্টি ঘস্টিং সুবিধা থাকায় গেমিং এর সময় একাধিক কি প্রেস করলেও ইনপুট মিস হওয়ার সম্ভাবনা থাকছে না। আরেকটি বিষয় আমার বেশ ভালো লেগেছে, সেটি হচ্ছে প্রিন্টেড বাংলা লেআউট ডিজাইন। যারা নিয়মিত বাংলা বিজয় লেআউট ব্যবহার করেন তাদের জন্য এটি একটি বড় সুবিধা। এখন আসি কিছু কনস নিয়ে। প্রথমত, এখানে ব্যবহৃত কেবলটি ব্রেডেড কেবল নয়। দ্বিতীয়ত, এই কিবোর্ডটির সুইচ হট সোয়াপেবল নয়। তবে এই কিবোর্ডের বাজেট বিবেচনা করলে বিষয়গুলো আমার কাছে বেশ বড় কোনো প্রবলেম মনে হয়নি। এবার আসি প্রাইসিং নিয়ে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন দোকানে কিবোর্ডটির দাম সাধারণত 2200 থেকে 2300 টাকার মধ্যে দেখা যায়। তবে স্কাইলাইন কম্পিউটার বিডিতে আপনি কিবোর্ডটি মাত্র 1800 টাকায় 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ সংগ্রহ করতে পারবেন। সবকিছু মিলিয়ে আপনার বাজেট যদি 2000 টাকার নিচে হয় এবং আপনি RGB লাইটিং, মেকানিক্যাল রেড সুইচ, বাংলা লেআউট, নামপ্যাড এবং 1 বছরের ওয়ারেন্টি সহ একটি কিবোর্ড খুঁজে থাকেন, তাহলে ZL KL114 অবশ্যই কনসিডার করার মতো একটি অপশন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং এমনই আরও টেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কিংবা ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ। ধন্যবাদ।